প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বোয়াল মাছের ঝুরি লেবু পাতা দিয়ে কি করে বানানো যায়। আজকে আমি বাসায় করছি, তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, নতুন পুরাতন সবার ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এখানে আমি বোয়াল মাছ নিয়েছি প্রায় 1 কেজির মতো। এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে কাঁটাটা বেছে নিব। তারপর আমি চুলায় একটি প্যান বসিয়ে আমি 3 টেবিল চামচের মতো রেগুলার তেল দিয়ে এখানে আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর আমি 2 টেবিল রসুন দিয়ে দিলাম, হাফ চা চামচের একটু পরিমাণ আদা দিয়েছি। তারপরে লবণ দিলাম। লবণটা ভেবে চিন্তে করে দিতে হবে, কারণ মাছ সিদ্ধ করার টাইম আমি কিন্তু লবণ দিয়েছি, তাই আমি লবণটা অল্প পরিমাণ দিলাম। তো 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চামচ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব হালকা পরিমাণ একটু পানি দিয়ে প্রায় 1 মিনিটের মতো। তারপর আমি কাঁচামরিচ 4-5টা কাঁচামরিচ কেটে দিব এভাবে। তো আমি মশলাটাকে 1 মিনিটের মতো কষিয়ে নেব চুলার আঁচটা মিডিয়াম সাইজ করে। তারপরে আমি এখানে মাছটাকে দিয়ে দিব, এই যে এভাবে কাঁটাগুলো বেছে নিয়েছি। দিয়ে আমি মশলার সাথে কষিয়ে নেব, ভালোভাবে নেড়ে মিক্স করে নিব। চুলার আঁচটা মিডিয়াম সাইজ রাখতে হবে। তারপরে এখানে আমি ফলি দিয়ে দিলাম একটু টকের জন্য। আপনারা না চাইলে না দিতে পারেন, কিন্তু একটু টকটক লাগলে ভালো লাগবে খেতে। তারপর আমি এখানে 4-5টা লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে মিক্স করে নিব। আমি লেবু পাতাটা বেশিক্ষণ রাখবো না, কারণ লেবু পাতাটা বেশিক্ষণ রাখলে মাছটা তিতে হয়ে যেতে পারে। শুধু একটু গ্রানের জন্য দিয়েছি, খুবই ভালো লাগবে খেতে এভাবে যদি আমরা রান্না করি। এখন আমি একটু পরিমাণ পানি দিয়ে দিব, প্রায় আধা কাপের মতো পানি দিয়ে দিব, দিয়ে নেড়ে দিব। তারপর আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব। প্রায় 5 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিব। তো 5 মিনিট পর চলে আসলাম। এখন আমি বারবার এটাকে নেড়ে দিব, না হলে নিচে থেকে লেগে যেতে পারে। তো আমার প্রসেসটা ফলো করে আপনারা বাসায় রান্না করে ফেলতে পারেন ঝটপট। বেশিক্ষণ বেশি সময়ও কিন্তু লাগে না এই রান্নাটা করতে। একদম টকের মতো হয়েছে, খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। অসাধারণ একটি রান্না। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে, একটু হালকা আলতোভাবে নেড়ে দিচ্ছি। খুবই মজার একটা রেসিপি, গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই অসাধারণ। আলহামদুলিল্লাহ, কি বলবো। আজকের বোয়াল মাছের ঝুরি রেসিপিটা হয়ে গেল। তো আজকের এই বোয়াল মাছের ঝুরি রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।